আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পবিত্র ঈদ উল আজহা। আপনাদের সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানাই ও অভিনন্দন। সবাই যে যেখানে আছেন সবাই ভালোভাবে সুন্দরভাবে ঈদটাকে উদযাপন করেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি চুয়াডাঙ্গা হাইওয়ে সরোজগঞ্জের এই রোডে আছি। এই রোডটা এখন পুরো ফাঁকা। আজকে ঈদের দিন, কুরবানি ঈদ। কত সুন্দর পরিবেশটা রোডের, দেখাও এই সাইডে, দেখাও কি পরিবেশ। আমি একটু এই সাইডে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন।